এটি ইয়ামাহা অ্যাবজেড এস ভার্সন 2 ছোটল বডি। এই ছোটল বডিটা হচ্ছে যে একটা কাস্টমার বাইকে। ছোটল বডির কন্ডিশন আপনারা দেখেন প্রচুর খারাপ, মানে এটা কখনোই এর আগে খোলা হয় নাই, ওয়াশ করা হয় নাই, যার কারণে গাড়ির পারফরমেন্স অনেক ড্রপ করছে। সো আজকে আমরা হচ্ছে যে এটা ক্লিন করব। এটা ডিটেলস ভিডিওটা হচ্ছে যে আমাদের বাইক টেক জোন, বান্দরবান বাইক টেক জোন যে ইউটিউব চ্যানেল আছে সেখানে দেওয়া হবে। আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আমরা ছোটল বডি কীভাবে ওয়াশ করছি।